আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আপনাদের জন্য আজকেও আমি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওতে আমি শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আজকে আমি কি রান্না করব। আজকে আমি রান্না করব হচ্ছে চিকেনের যে তরকারি, সেই তরকারিটা, আজকের চিকেনের তরকারিটা আমি একটু অন্যরকম করে রান্না করব। হাতের ছোঁয়া দিয়ে রান্না করব আর কি, হাতে মেখে তারপরে চিকেনের তরকারিটা রান্না করব। তো আপনারা আমার সাথেই থাকেন, আপনারা দেখে নিন কিভাবে আমি রান্না করি। চিকেনটা রান্না করার জন্য এট ফার্স্ট আমি বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আর কি প্রয়োজন মতো তেলটা আমি একটু কম দিব, কারণ এই যে চিকেনটা, এই চিকেনটা হচ্ছে, এটাকে কি চিকেন বলে আর কি চিকেন বলে আমি জানি না, অনেকটা আর কি হার্ড চিকেন, যেটা অনেক তেল থাকে চিকেনের মধ্যে। আপনারা দেখেন মানে যথেষ্ট পরিমাণে তেল রয়ে গিয়েছে এই যে আর কি চিকেনের যে তেলগুলা, এই জন্য তেল একটু কম দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। তো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমি অর্ধেকটা পেঁয়াজ এখন দিব আর অর্ধেকটা দিব আমি আর কি নামানোর কিছুটা আগে। তো অর্ধেকটা পেঁয়াজ এখন দেওয়ার কারণ হচ্ছে এই পেঁয়াজটা একদম গলে যাবে, আর অর্ধেকটা নামানোর কিছু আগে দেবো। ওই পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে আমি আদা রসুনের পেস্ট। আমি আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছি। তো আমি 4 চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর এখন আমি দিয়ে দিচ্ছি আর কি যত পাউডারগুলো আছে, যেমন জিরা পাউডার 2 চামচ, ধনিয়া পাউডার 1 চামচ, আর হলুদ পাউডার দিব। হলুদ পাউডার আমি এটা দিব না, হলুদ পাউডার দিব হচ্ছে যে প্রাণের যে হলুদ পাউডারটা, এই পাউডারটা দিব। এই পাউডারটার কালারটা খুব সুন্দর আসে, এজন্য আমি যখনই চিকেন রান্না করি এই পাউডারটা দিই। 1 চামচের মতো দিলাম হলুদ পাউডার। এই প্রাণের হলুদ পাউডারটা আর কি অনেক কালার হয়, এজন্য একটু কম দিব। এখন আমি পরে দেখে নিব। আর দিয়ে দিব হচ্ছে আমি স্বাদ মতো লবণ। আর দিব মরিচ পাউডার। এইটা হচ্ছে কাশ্মীরি মরিচ পাউডার। এই মরিচটা অনেক লাল কিন্তু ঝাল হয় না একটু, যেহেতু বাচ্চারা খাবে এজন্য আমি এটা শুধু কালারের জন্যই দিচ্ছি, এটা দিয়ে কোনো ঝালই হবে না। আমি এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নিব, মানে অনেক সুন্দর করে হাত দিয়ে মাখতে হবে। হাত দিয়ে সুন্দর করে মাখা হয় দেখেই এই আর কি কারিটার নাম হচ্ছে হাতের ছোঁয়া চিকেন কারি। আর একটু তেল দিলে দেখতে ভালো লাগতো, কিন্তু তেল দিব না, কারণ চিকেন থেকে পরে অনেকটা তেল উঠে আসবে। একদম ঝালমুড়ি যেভাবে মাখে না, আমি ঠিক সেভাবে মেখে নিচ্ছি। দেখেন সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়েও একদম সুন্দর করে মেখে নেব। একদম সুন্দর করে মাখতে হবে, কষানোর মতো করে। আর এখানে দিয়ে দিব হচ্ছে এখন আমি গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, তারপর তেজপাতা, আর কি যে যেটা খেতে পছন্দ করে। কেউ কেউ আর কি লবঙ্গ দেয়, কেউ স্টার মশলা দেয়, এটা যার যার স্বাদ অনুযায়ী যে যে ফ্লেভার খেতে পছন্দ করে। এখন আমি এটা চুলায় দিয়ে দেবো। আমি গরম মশলাটা দিয়ে নিচ্ছি। আমি 2 টুকরা এলাচ আর দারচিনি এখন ধুয়ে নেব, ধুয়ে দিয়ে দেবো।
এখন আমি সরাসরি চলে যাব চুলার মধ্যে। আমার মাখানো শেষ, এখন আমি চুলায় বসিয়ে দেব। এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মোটামুটি 15 থেকে 20 মিনিট। এর মধ্যে পানি উঠে আসবে, তখন আমি আবার ঢাকনাটা ওপেন করে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। 15-20 মিনিট পর চলে এসেছি চিকেনটা দেখার জন্য। তো আমার চিকেনটা অনেক পানি উঠেছে। আমি এই পানির মধ্যে চিকেনটাকে কষিয়ে নেব, যেহেতু এটা হার্ড চিকেন, তো এটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। তো ফার্স্টে আমি এই পানির মধ্যে চিকেনটাকে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন আমি আর কি ঝোল যে পরিমাণে রাখবো ওই পরিমাণে পানি দিয়ে দিব। তো আমার চিকেনটা এখানে হতে থাক। 30 মিনিট পর চলে আসলাম আমার চিকেনটা দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা একদম সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে তারপর অ্যাড করে দেবো হচ্ছে আলু, যেহেতু আমার বাচ্চা আলু খুবই পছন্দ করে। আর এই হার্ড চিকেনটা একটু বেশি সময় ধরে আমি সিদ্ধ করব, কারণ বাচ্চারা একটু সফট চিকেনটা পছন্দ করে। তো হার্ড চিকেনটা ওরা খেতে পারে না, এর জন্য অনেকক্ষণ আর কি জাল দিয়ে চিকেনটাকে আমি সফট করে ফেলবো। আমি আলু দিয়ে দিয়েছি, এখন আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে তারপর অ্যাড করে দিব হচ্ছে পানি। পানির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন আর কি, যে যতটুকু ঝোল রাখতে চান ওই হিসেবে পানিটা দিবেন। আমি একটু ঝোল বেশি রাখবো, এর জন্য আমি একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলা আঁচটা একদম কমিয়ে রাখবো, যাতে চিকেনটা একদম সফট হয়ে যায়। তো ওদিকে চিকেনের তরকারিটা হতে থাক, আর এদিকে আমি পোলাও বসিয়ে দিয়েছি। আজকে আমি বাচ্চাদের জন্য সবজি দিয়ে পোলাও রান্না করবো, ভেজিটেবল পোলাও। হয় কি বাচ্চারা একদম সবজি খেতে চায় না, তো এই পোলাওর মধ্যে যদি আমি সবজিগুলো কেটে দিয়ে দেই তো ওরা আবার এটা খেয়ে নেয়। এর জন্য আমি আর কি একটু সবজি দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি হচ্ছে ফুলকপি আর গাজর। আমার ঘরে গ্রিন কালারের কোনো সবজি ছিল না, যদি থাকতো দিলে খুবই ভালো লাগতো। তো বাচ্চাদের সবজি খাওয়ানোর একটা মাধ্যম হচ্ছে পোলাও কিংবা বিরিয়ানির মাঝখানে সবজিগুলো দিয়ে দেওয়া। আর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আমি একদম সুন্দর করে বলক আসলে দমে দিয়ে দেব মোটামুটি আধা ঘন্টার জন্য। এর মধ্যে আমার পোলাওটা হয়ে যাবে। আর এইদিকে আমার চিকেনের তরকারিটাও অলমোস্ট হয়ে এসেছে। আমি একটু ঝোল ঝোলই রাখবো চিকেনের তরকারিটা। এই হার্ড চিকেনগুলো একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে। আমি এখন দিয়ে দিব, শাক দিয়ে দিব। এই শাকটা দিলে ঝোলটা একটু ঘন ঘন হবে আর খুব ভালো লাগবে। এই তো আমি শাকটা দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। যে কোনো চিকেনের তরকারি কিংবা আর কি যে কোনো তরকারির মধ্যে পেঁয়াজের যে বেরেস্তাটা, এই বেরেস্তাটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। একদম বিয়ে বাড়ি একটা ঘ্রাণ বের হয়, আমার খুব ভালো লাগে। তার জন্য আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি। আমি মোটামুটি ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেবো, দেন আমি নামিয়ে ফেলবো। তো এই ফাঁকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পোলাওটার কি অবস্থা। আমার পোলাওটা একদম ভাপে আছে, এখন একটু সফট হবে। আর 5 মিনিট পরে আমি চিকেনটা দেখিয়ে দিচ্ছি। চিকেনটা সুন্দর তেল উঠে গিয়েছে। আমার দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, আমি সব কিছু টেবিলে নিয়ে এসেছি। আমরা 4 জন এখন একসাথে খাবো, যেহেতু আজকে শুক্রবার। ওর বাবা জুম্মার নামাজ পড়ে চলে এসেছে, এর জন্য আজকে আমরা তাড়াতাড়ি খেয়ে ফেলবো। তো দেখিয়ে দিচ্ছি আমি কি রান্না করেছি। এখানে আমি রান্না করেছি হচ্ছে পোলাও, সবজি পোলাও। এখানে হচ্ছে চিকেনের যে হাতের ছোঁয়া তরকারি, সেই চিকেনের হাতের ছোঁয়া তরকারিটা। তারপরে এখানে আছে হচ্ছে ডিমের একটা কারি করেছি আমি। এখানে হচ্ছে সালাদ, ওখানে একটা ফিশের একটা কারি করেছি। আর এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছের একটা কাবাবের মতো করেছি, আর বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই ভেজে নিয়েছি। আমার আজকে ভেজিটেবল পোলাওয়ের মধ্যে সবুজ কালারের কোনো ভেজিটেবল ছিল না, এর জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি, গ্রিন কালারের, দেখতে যাতে ভালো লাগে। তো এখন আমি এক এক করে সবাইকে খাবারটা দিয়ে দিচ্ছি।
তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য রয়েছে অনেক অনেক